প্রেম করে বিয়ে করলেই কি তোর মানে হতাশ হয় না মানুষ? হ্যাঁ, তোর দুলাভাইরে তো আমি প্রেম করে বিয়ে করছিলাম, তাতে কি হয়েছে? তারা নিয়ে তো আমি চরম হতাশ। আপা, তুমি প্রেম করে তবু বিয়ে পর্যন্ত গেছো, আমি তো বিয়েটাও করতে পারলাম না। বিয়ে করার আগেই মেয়ে আমার ছেঁকা দিয়ে চলে গেছে, আমি পুরোই হতাশ। চিন্তা করছেন ভাবি, এরকম একটা মাসুম বাচ্চার সাথে একটা মেয়ে সিটিং করছে, দুনিয়াটা কোথায় নেমে গেছে। আমি হতাশ, আমি আর জীবনেও প্রেম করতে যাব না। আরে এত হতাশ হইতেছিস কিসের জন্য? হ্যাঁ শোন, প্রেম করে বিয়ে করলেই কি তোর মানে হতাশ হয় না মানুষ? হ্যাঁ, তোর দুলাভাইরে তো আমি প্রেম করে বিয়ে করছিলাম, তাতে কি হয়েছে? তারা নিয়ে তো আমি চরম হতাশ। আপা, তুমি প্রেম করে তবু বিয়ে পর্যন্ত গেছো, আমি তো বিয়েটাও করতে পারলাম না। বিয়ে করার আগেই মেয়ে আমার ছেঁকা দিয়ে চলে গেছে, আমি পুরোই হতাশ। ওরে পাগল, বিয়ে পর্যন্ত যায় কি লাভ হয়েছে বল? বিয়ের পরেও হতাশ হইতে হয়। এই যে তোর দুলাভাই একটা কথা শোনে আমার, হ্যাঁ একটা কথা শোনে। ভাবি, আপনাদের হতাশা কাটানোর জন্য আমার দোস্তরা অনেকবার বলছে তোর কোম্পানির সাথে আমার কোম্পানিটা ট্যাগ করে দে, তাহলে টাকা পয়সা আসলো, হতাশা কাটে গেল। তো কোনো কথাই শুনলো না, এখন আমরা সবাই মিলে হতাশার মধ্যেই আছি। ও যদি কথা শোনার মানুষই হইতো ভাই, তাহলে তো সব হয়েই যাইত, আমি তো রাজরানী হয়ে থাকতাম। যাক্কা, আপনার কথা বলেন ভাই, আপনার কথা শুনলেও তো ভালো লাগে। ফ্ল্যাটটা কি কিনে ফেলছেন ভাই? কথাবার্তা চলতেছে, কিন্তু ভাবি এই ঢাকা শহরে ফ্ল্যাট কিনে কী করবো ভাবি? আমি তো চাইছিলাম আমেরিকাতে একটা ফ্ল্যাট কিনব, সেটাই হইতেছি না, তার জন্য আমি আরও হতাশ হয়ে যাচ্ছি। আরে এই ছোট ভাই, তুমি কাঁদতেছো কিছু তো নেই? শোনো, তোমার আমরা সবাই মিলে একটা সুন্দরী মেয়ে দেখে তোমার সাথে বিয়ে দিব, সব হতাশা কেটে দেবো তো। সেটাই আমি ওর জীবনেও বলতে পারবো না নজরুল ভাই, আমি ওরা খুবই ভালোবাসতাম, ও যা কইতো আমি তাই শুনতাম, তারপর আমার ছেড়ে চলে গেল, আমি পুরোই মতো। কান্দিস না রে ভাই, কান্দিস না। ভাবি, আপনি কাঁদতেছেন কিসের জন্য? হতাশায় কান্দি ভাই। আপনার বন্ধু যদি পলাশের মতো আমার এত এত গভীরভাবে ভালোবাসতো, যা বলতাম তাই যদি শুনতো, তাহলে আর হতাশা লাগতো না রে ভাই। ভাবি ভাবি, আপনাদের কান্না দেখে আমার নিজেরও কান্না আসছে।